بسم الله الرحمن الرحيم، الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. Dear respected viewers, السلام عليكم ورحمة الله وبركاته. Welcome to another brand new episode of Towards the Origin, broadcasted live from the studio of Channel S, watched on Sky 814. For those who will be joining with us later on our YouTube channel, Facebook page, and even can view the program live on our Channel S website via our live streaming Channel S website. As we have discussed in our previous episode, Alhamdulillah, it's a season of holiday. Many would say now, in our especially Indian subcontinent Asian culture, it's a season of weddings, marriages that takes place mostly within the summer holidays. Now, how do we prepare ourselves? How much do we understand the importance of marriage in Islam? And what are the obligations in marriages? And what are the Islamic culture in marriages? Because a lot of us get confused with the traditional culture, with the Islamic culture. We will be, inshallah, discussing in our tonight's episode. And therefore, our topic for tonight's episode is marriage, sunnah, and culture. And to discuss this topic, we have with us a very renowned scholar who is the respected Imam and Khatib of the London Central Mosque and Islamic Cultural Centre, who is also a graduate from Al-Azhar University, Egypt, Sheikh Qadi Lutfur Rahman. Assalamu alaikum. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Thank you very much for joining with us. Barakallahu feekum. You're welcome. Let's start with it. Now, we know the topic is marriage, sunnah, and culture, but I want to just focus on a little bit the beginning step, which is, when should a person start to contemplate about getting married? Or is it the family that needs to think first about the potential spouses? Barakallahu feekum. Alhamdulillahi rabbil alameen. Alhamdulillahi hamdan kathiran tayyiban mubarakan ala ni'matil islam. فهذه النعمة العظيمة التي أنقذنا الله بها من الظلمات إلى النور ومن علينا بها بخير خلقه محمد صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ثم أما بعد, I testify that there is none worthy of worship except Allah. He is one and he has no partners. And I also testify that the Holy Prophet Muhammad sallallahu alayhi wa sallam is the final messenger and slave of Allah subhanahu wa ta'ala. Now, aske amra ashole amader darshok brinder samne amra ekta guruttopurno topic loye aisi, very important topic, retology of marriage. Biashadi, jerokom kamro bafna khoisoin je amra ekhon je shomoyta soler cultural je shomoyta soler ei shomoyta অনেক বিয়া শাদিওর ওয়েডিং যখন আমরা অনেক দাওয়াত ফাইরাম, তো এটা একটা বিয়া শাদির সিজন খাওয়া হয়। আমরা বিশেষ করে আমরা ব্রিটেনে যারা থাকি, তাইলে আমরা আসলে গুরুত্বপূর্ণ এই বিষয়টা আমরা কিছু আলোকপাত করা, কিছু আলোচনা করা, ডিসকাশন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেড ইন দ্য হোলি কোরআন অ্যাবাউট ম্যারেজ, নিকাহ এবং বিয়া শাদির সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআন কারীমের মধ্যে কইন, بسم الله الرحمن الرحيم ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের এই আয়াতের মাঝে কইন যে আমার নিদর্শনগুলোর মধ্যে, অ্যামংস মাই সাইন্স আই হ্যাভ ক্রিয়েটেড ইয়োর স্পাউসেস ফ্রম অ্যামংস ইয়োর সেলভস, আমার নিদর্শনগুলোর মধ্যে এই পৃথিবীর মধ্যে যে একটা লোকই যে তোমাদের পার্টনার যারা আসেন, তোমাদের ওয়াইফ যারা আসেন, তারা তোমাদের মধ্য থেকে সৃষ্টি করছি, ক্রিয়েটেড ফ্রম ইয়োর সেলভস। অর্থাৎ হাওয়া আলাইহাসসালাম আদম আলাহ ইসলাম থেকেই সৃষ্টি করা হয়েছে, হাওয়া আলাহ ইসলাম আদম আলাহ ইসলাম থেকে বানানো হয়েছে। এবং ওখানে উদ্দেশ্য কীটা, এটা লক্ষ্য উদ্দেশ্য হলো যে লিতাসকুনু ইলাইহা, যে তোমরা একে অন্যের প্রতি পরস্পর ভালোবাসা, মোহাব্বত, সুকুন এবং ইতমেনান, পিস অ্যান্ড ট্রাঙ্কুয়ালিটি যেন তোমরা একে অন্যের মধ্যে পাও। এবং এই ইউনিটি এবং বন্ড যে হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে, স্বামী এবং স্ত্রীর মধ্যে যে বন্ড এবং ইউনিটি অ্যান্ড এই যে ভালোবাসা এবং লাভ, এই লাভটা আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নিদর্শন হইন। কারণ আমরা দেখি দুইজন মানুষ, দুইটা ভিন্ন পরিবার থাকি, কোনো কোনো সময় দুইটা দেশ থাকি, দুইটা জাতি থাকি, কোনো কোনো সময় দেখা যায় যে দুইটা ধর্ম থাকি হইয়া একটা পরিবার গঠন করা হয় এবং এত বন্ড হয় যে মনে হয় যেন একটা ওয়ান বডি। আই মিন জাস্ট টু ক্লারিফাই, যে দুইটা ধর্ম হয়েছেন আপনি, ইটস রিভার্টিং
to Islam. On shuma zara revert khorar fare ba convert khorar fare biawin abar kono kono shuma dekha dae je ahle kitab khor sathe je Islam dharmer kichu ta je tolerance ase ahle kitab mohila khor sathe bia je bishoy ta eta on shuma amra dekhi oy ei bond ebong unity er moddhe Allah pak rabbul alamin er ekta sign ase ar noile to dui jon manush binno elakar binno jagar binno poribarer binno desher on shuma binno dhormer thaile etar moddhe ekhwar তো কোনো কারণ নাই। আচ্ছা এখানে একটা প্রশ্ন, আল্লাহর নিদর্শন ছাড়া। আচ্ছা এখানে প্রশ্ন একটি আছে, এখন যখন এখানে কি ইম্পর্টেন্স দেওয়ার কিছু বিষয় আছে কি না? কারণ হচ্ছে উই নো দ্যাট দ্য আহলে কিতাব দ্য কোরআন রেফার্স টু is slightly different to today's Ahle Kitab. Many would say, or many scholars would argue, because they might associate Jesus Christ, peace be upon him, with Almighty. Now, if there is certain thing, is it a certain thing that we need to look into? That Ahle Kitab ashole Rasul Karim sallallahu alaihi wasallam shomoyo tara shiriker moddhe chila. Acha erpor Rasul Karim sallallahu alaihi wasallam etare ei bishoye kichuta tolerance to hoyse Islam dharmer pokkho theke. Jai hok amra je alochona holo ki je Allah pak rabbul alamin e biare ortat পুরুষ এবং মহিলা একটা আকদ এবং নিকাহের মধ্যে মাধ্যমে এক জায়গা তোয়া এটারে একটা নিদর্শন হিসেবে আল্লাহ পাক বলেন যে সাইন বা আয়াত অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ আর একটা আয়াতের মধ্যে কইন ওয়ালাকাদ আরসালনা রুসুলান মিন ক্বাবলিকা ওয়া জাআলনা লাহুম আজওয়াজা ওয়া যুররিয়্যা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কইন যে আমি রসুল এবং আম্বিয়াখল আগেকার যুগে ফাটাইছি এবং তারার জন্য তারার মধ্যে আমি ওয়াইফস বা স্ত্রীয়খল এবং আউলাদ এবং দুরিয়া অফস্প্রিং হল দিছি। সো উই মেড ওয়াইফস অ্যান্ড অফস্প্রিং ফর দেম, চিলড্রেন হল এবং ওয়াইফস হল তারার লাগে আমি বানাইছি রসুল আম্বিয়া এবং রসুল হলর সম্পর্কে খাওয়ার। অর্থাৎ এই আয়াত দ্বারা বোঝা যায় যে আমাদের আগেকার যুগের যারা আম্বিয়া ওনারাও বিয়া শাদী করছেন। যদিও অনেক সময় দেখা যায় খ্রিস্টানের মধ্যে অনেকে কয় যে বিয়াটা তারা পছন্দ করে না এবং অনেকে কয় যে বিয়া না করাটা উত্তম এবং দেখা যায় তারা বিয়ের সাথে না করি থাকে। কিন্তু আমরা দেখি যে আম্বিয়া কারামখলর প্রত্যেক নবীখলর মধ্যে সব নবীও বিয়ের সাথে করছেন। তার মানে হচ্ছে এটা কি বর্তমান জগতে ইন টুডে সিচুয়েশন মেনি ফলোয়ার্স অফ আদার ফেইথ স্পেশালি দ্য আব্রাহামিক ফেইথ তারা হয়তো ম্যারেজকে এত গুরুত্ব দিচ্ছে না, ইজ ইট বিকজ অফ দ্য লিগ্যাল কমপ্লিকেশন দ্যাট দে ডোন্ট ওয়ান্ট টু লুজ দ্য অ্যাসেটস এন্ড প্রপার্টিজ এন্ড সো অন? এটা পার্টলি হইতে পারে, বাট মেইন কারণটা হইল কি অনেকের উদ্দেশ্য এটা দেখে যে যদি বিয়ের সাথে করে তাহলে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিনের এবাদত বন্দেগি যথেষ্ট বা সাফিসিয়েন্টলি করা দিত নাই, যথেষ্টভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের এবাদত করা দিত নাই বা নিজেদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের এবাদতের লাগি উৎসর্গ করা দিত নাই। এই জিনিসটা অনেকে তারা ইয়ে করে, বাট আমরা ধর্মের মধ্যে আমাদের ধর্মটা হইল কি ভারসাম্য মডারেট ব্যালেন্স রিলিজন। আমাদের ধর্মের মধ্যে খাওয়া হয় যে আপনার বউর যদি আপনি এক লোকমা খানি খাওয়ায় তাও এটা এবাদত, আপনার বাচ্চা খেচ্ছার যদি আপনি খানি খাওয়ায় রুজি রোজগার করেন এবং আপনার নিয়ত যদি তাকে আল্লাহরে খুশি করবার লাগে আল্লাহরে জামুন দিল লাগে তখন এটা একটা এবাদতে পরিণত হয়ে যায়। তো এইসবে আমাদের ধর্মটা ব্যালেন্সড ভারসাম্যপূর্ণ এবং ভেরি মডারেট রিলিজন। তারপরে দেখা যায় আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিসের মধ্যে কইন, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাদিসটারে কোট করেন। And so Prophet sallallahu alaihi wasallam said arba'un min sunanil mursalin, saita jinish khoye je prottek anbiya ebong rasulullah sunnater moddhe shamil, orthat onader pot eta asil er moddhe khoye al haya mane shorom, al haya shorom khora orthat allah pak rabbul alaminer gunare shorom khora ebong sadharon bhabe haya ta thaka haya jeta khoyen amra এই জিনিসটা খুব প্রত্যেক নবীখলর কোয়ালিটির মধ্যে একটা আসিল মডেস্টি। তারপরে তাহাত্তুর আতর মাখা ফ্রেগ্রেন্স এটাও প্রত্যেক নবীখলর একটা সুন্দর। দেখো কা আমরা যে ধর্ম কই ধর্মটা কিন্তু এটার জোক এবং এটার যে টেস্টটা হাই অনেক মনে করেন যে ধার্মিক মানুষ যারা এরা যে সা জেলা মনে হলা সলোইন খাফর সুবর জেলা মনে হলা ফিন্দোইন তারা গন্ধ করে দুর্গ, এই এটা কিন্তু একটা মিসকনসেপশন বা মিসআন্ডারস্ট্যান্ডিং আমরা ধার্মিক মানুষের মধ্যে অনেক টই গেছে, কিন্তু এটা আসলে সত্যিকারতে originally it anai. I think here a very important thing needs to be discussed here. People certainly were known as religious that ke samaje mone kore je ekti obosthane ache dharmik dhormer dik diye sadharonoto dekha jay clothing wearing the attire the clothes it might be not ironed it might had crease on it don't have to dekha jay amader moddhe ache but je erokom mane poshaker byapare islam ki gurutto dey na ji rasul karim sallallahu alaihi wasallam khoshin je ekjon byakti ra tokhon dekhchen je tar sult sult elomelo very unorganized hair disheveled rasul karim sallallahu alaihi wasallam khoshin je tumar ki kono sirun nai tumi sulta asrai dite paro na ei bhabe dekha jay onek jor moddhe ache je islam e eta gurutto dey tahole good smell eta ekta guruttopurno bishoy
رسول الكريم صلى الله عليه وسلم خوين دي بوي تيخ مرسلين رسول ابن نبي خلور اتا كواليتي اصل جتارا اتور مختا. So when you say good smell for men, we're missing out now. We see a lot of the opposite gender have got plenty amount of good smells and fragrances laid on their wardrobe or dressing table. Especially tara goro kahon takhoin, we see them not to utilize it only when they go outside. Then eater jonno amader shoriar poribashe ki amader mohilara mabun rakhe korbo amader mabun ba amader jara wife tara tara ashole amra dhormer je instruction holo ki je eta tader ei shundorjare tader jamai ba husband jara asen unader lage eta dedicate kora ba বা মাহরাম যারা আছেন ওনাদের সামনে খোরা দিতে পারে, কিন্তু আমরা দেখা যায় ঘরের মধ্যে এলোমেলোভাবে চলাফেরা, যে কোনো যেভাবে মনে হয় চলা, আর একটা বাইরে কোনো একটা প্রোগ্রাম ফাংশন হয় দেখা যায় সব থেকে সুন্দরী দিনকু। কিন্তু আসলে আমাদের ধর্মে হয়, আমাদের প্রিয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কইন যে একজন মহিলা তান জামাইয়ের লাগি তাই সব থেকে বেশি সৌন্দর্যরে তাইন এটা ডিসপ্লে করবা এবং তার হাজব্যান্ডর ইয়ে লাগে এটা করবা। এবং ঠিক তৎরূপ শুধু ওয়াইফ না জামাইও কিন্তু করতো, এটা নিয়ম লাগে। অনেকে দেখা যায় যখন এটা তো খালি বউর দায়িত্ব, তাই না জামাই হলেও যদি এটা বউ হলো চাহিদা থাকে তাহলে জামাই হলেও চেষ্টা করতা সাধ্য অনুযায়ী বউ হলোর সামনে নিজেকে প্রেজেন্টেবল। এটার সাথে আরেকটি মানে কানেক্টিং প্রশ্ন চলে আসে, আমরা যখন মিটিংয়ে যাই, প্রোগ্রামে যাই, বিয়ে শাদিতে যাই, পুরুষরা কিন্তু খুব সুন্দর হয়ে যাচ্ছে, কিন্তু যখন সেই পুরুষ কিন্তু আবার মসজিদের নামাজের জন্য যাচ্ছে, জামাতে নামাজ পড়ার জন্য, তখন কিন্তু কাপড়টা এত আই উড সে নট দি স্ট্যান্ডার্ড দ্যাট হি উড নরমালি ওয়্যার টু আ মিটিং। জি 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 আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে কইন ইয়া বানি আদম খুযু যিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে আদম সন্তান হল, হে আদমের সন্তান হল, যে তোমরা যখন মসজিদে যাও, ও চিলড্রেন আদম, ওয়েন ইউ গো টু মসজিদ দেন আই বিউটিফাই ইয়োরসেলফ, অ্যাডর্ন ইয়োরসেলফ, তোমরা তোমাদের নিজেদেরকে উত্তম কাপড় পরিধান করিয়া সুন্দরভাবে, হ্যাঁ, দ্য বেস্ট হোয়াট এভার অ্যাভেলেবল, এটা লইয়া তোমরা আল্লাহর ঘরে যাও। কিন্তু এটা সত্যিকার অর্থে আপনার একটা গুড পয়েন্ট হয়েছেন যে আমরা দেখা যায় মসজিদ আল্লাহর ঘরে দেখা যায় ও খারির স্মেল করের, তো দেখা যায় তরকারির গন্ধ করের, তো অনেকে দেখি আমরা নমাজও খাড়াইলে খান্দাত উবানি যায় না তরকারির গন্ধয়, তো আমরা মসজিদ আল্লাহর ঘরে এবার আগে আমরা মেক শিওর করতাম যে আমাদের কোটটা, আমাদের জ্যাকেটটা, আমাদের পাঞ্জাবিটা যেন সুন্দর একটা, এটা এক্সট্রা কিছু না, তো দ্য সেম ওয়ে দ্যাট উই ইউজ উই উড নরমালি অ্যাটেন্ড দ্য ফাংশনস এন্ড ইভেন্টস। এক্স্যাক্টলি, এটা অর্থাৎ এটার দ্বারা প্রমাণ হয় যে ইচ্ছা তাহলে উপায় হয়, ইফ দের ইজ এ উইল দেন দের ইজ এ ওয়ে, মানে এটা ইচ্ছা করলে করা যায়। সেটা থেকে ধারণা যে এটা আমি তো মসজিদে যাচ্ছি, সাধারণ একটা ব্যাপার, অনেকে এটা গুরুত্ব, এটা এই যে গুরুত্ব, কারণ আপনি আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন, গিয়ে অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় এটা, আল্লাহ পাকের সামনে খাওয়াটা আমরা সুন্দরভাবে খাড়া হইতাম। তাইলে দেখা যায় যে আম্বিয়া এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোয়ালিটিগুলোর মধ্যে একটা আছে ফলে আমরা কইছি যে হায়া, অর্থাৎ শরম এবং মডেস্টি। তারপরে কয় যে তাআত্তুর, সুন্দর স্মেল, গুড স্মেল। আর এরপরে সিওয়াক, যে মিসওয়াক ব্যবহার করা, মিসওয়াকটাও কিন্তু প্রত্যেক নবী করিম, নবী আম্বিয়া কেরাম হলো, এটাও আবার কিন্তু দেখো পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে সামিল। আগে আমরা কইছি তাআত্তুর, অর্থাৎ ফ্রেগ্রেন্স, আর এটা লাগে ব্রাশিং। সো আমরা মেক শিওর করতাম যে আমরা নমাজও খাড়াইবার আগে, আমরা কোনো একটা মানুষের পাবলিক গ্যাদারিংও যাইবার আগে, মসজিদে যাইবার আগে আমরা আমাদের যেন দাঁতরে পরিষ্কার করিয়া, মুখরে পরিষ্কার করিয়া আমরা যাই। তারপরে হইল গিয়ে ওয়ান নিকাহ, লাস্ট যেটা হইল গিয়ে যে প্রত্যেক আম্বিয়া এবং রসুল্লাহর একটা সুন্নতের মধ্যে হইল গিয়ে নিকাহ, মানে বিয়া শাদি করা এবং কন্ট্রাক্ট এবং নিকাহের মাধ্যমে একটা পরিবার গঠন করা, বিল্ড এ ফ্যামিলি থ্রু এ কন্ট্রাক্ট and through commitments. And not only that, I think the other aspect that people need to understand, AG family, family the main pillar, it's an institution, and one of the main pillar is marriage. Because we, definitely. Obviously, the problem, the issue that we have that we should not be following the others. আমাদেরকে গঠন করতে হবে এমন একটি চরিত্র, এমন একটি আখলাক, যে মানুষ আমাদেরকে দেখে যেন ফলো করে, not the other way around. আমরা যেন প্রভাবশালী হই, আমরা অন্যের দ্বারা প্রভাবিত না হই, আমরা মানুষের উপর প্রভাব পালাইতে পারি। এরকম মুসলমান হলে তো আসলে এইরকমই সিফতটা হওয়ার দরকার আছে, আমাদের যে অ্যাট্রিবিউট, আমাদের যে কোয়ালিটি, এরকম থাকা দরকার যে আমরা অন্য উপরে প্রভাব পালাইতাম। যাই হোক, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকখানা হাদিসের মধ্যে কইন যে হুব্বিবে ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, কইন যে তোমাদের এই পৃথিবীর মধ্যে সবথেকে তিনটা জিনিস আমার কাছে বেশি মানে প্রিয়, তিনটা জিনিস আমি আই লাভ দ্য মোস্ট, থ্রি থিংস। এর মধ্যে প্রথমত কইন যে আন্নিসা, অর্থাৎ আমার স্ত্রী হল, আমার ওয়াইফ হল, মাই ওয়াইফ। এরপরে তান কইন অতিব, ফ্রেগ্রেন্স, এগেইন তিব, মিস্ক বা তিব যেটা কয় মাস্ক।
إتاو رسول الله كريم صلى الله عليه وسلم إحدى بسندن يو جنيشة مدى إحتاسيل آر إرفرقن وجعلت قرة عيني في الصلاة خوين جي نماز سيل أمار شكر شنتي peace of my eyes were in my salah, in praying salah in front of Allah subhanahu wa ta'ala. Or that Allah pak rabbul alamin shamne ibadat bandigi khora amar chokkur shanti asil. Ebe amra dekhte pai je bibaher gurutto islamer moddhe kintu onek beshi. Eta kharon ta kita kharon logi je Allah pak rabbul alamin amrer banaisen. Ebong tai janoin je amader need kita, amader requirements kita, amra kita sai, amader khaisha kita ei duniyar moddhe. Tokhon আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন যে পুরুষ মহিলার প্রতি আকৃষ্ট হইন এবং মহিলারা পুরুষের প্রতি আকৃষ্ট, এটা ন্যাচারাল একটা বিষয়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসটার সলিউশন করবার লাগি বিয়ার ব্যবস্থা এবং বিয়ার সিস্টেমটা আল্লাহ পাক রব্বুল আলামিন কায়েম করেন। পারফেক্ট নোট টু এন্ড অন। আমি কন্টিনিউ করব আলোচনা বা আফটার দিস শর্ট ব্রেক। ওকে ইনশাআল্লাহ। My dear viewers, it's time for a short break. কথা বলতে বলতে চলে এলাম একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যেতে হবে। ইনশাআল্লাহ আমাদের সঙ্গে থাকুন। We have discussed about our tonight's topic, which is marriage, sunnah and culture. And the Sheikh has touched upon a very important topic here, the institution, the family, the pillar of the family institution, which is the marriage, and how the Sahaba, the Rasulullah, all the prophets, all the prophets have treated marriage in a very utmost importance. Inshallah, we'll continue our discussion, but after a short break. Do stay tuned with us. Wassalamu alaikum.